জি চাইলে দিতে পারেন, কিন্তু একবারে F7 F8 F9 দিলে ওটা তো একবারে ব্লক হয়ে যাবে, মানে আচ্ছা। 2 দিনের মধ্যে ব্লক। আচ্ছা। আচ্ছা, আর অডিটোরিয়াম পারফেক্ট। আপনি যেটা মিস্টেক করেন নাই আলহামদুলিল্লাহ, সেখানে সমানে, ও এটাও করছেন আপনি, এই যে এইচইউ এফসিউ একসাথে লাগতেছে না তো? আচ্ছা। হ্যাঁ, লাগতেছে না। আর অডিটোরিয়ামে ইন্টারমিডিয়েট ফিল্ড লাগতেছে না। আচ্ছা। জাস্ট চিন্তা করেন, আপনি হলো দাওয়াত খেতে গেছেন, হ্যাঁ, ওইখানে আপনার ইন্টারমিডিয়েট ফিল্ডে দিয়ে কি হবে? ফুড জি। প্রোডাকশন হলে একটা কথা ছিল। হুম। আচ্ছা, এখানে এই যে একই সমস্যা, অডিটোরিয়ামে একসাথে দুইটা লাগবে না। অডিটোরিয়ামে হয় এইচইউ লাগবে না এফসিউ লাগবে। শপিং মলেও সেম, হয় এইচইউ লাগবে না এফসিউ লাগবে, দুইটা লাগবে না। ফার্মাসিউটিক্যাল, হসপিটাল, ফুড ফ্যাক্টরিজ, দে আর দ্য সেম। রিমেম্বার, এইচইউ নিবেন নাকি এফসিউ নিবেন, এটা কিভাবে সিদ্ধান্ত নেবেন? এই সিদ্ধান্ত নেবেন হলো আপনার কি কি প্যারামিটার কন্ট্রোল করতে হবে তার উপরে বেস করে। তো এখন দেখেন, আপনার যদি আহ, বাতাসের সবগুলো প্যারামিটার কন্ট্রোল করতে হয় মোরলেস, ইট ইজ বেটার টু গো ফর এইচইউ। আদার দেন দিস, এফসিউ তে থাকেন। তবে বিগ স্পেস গুলোতে আমরা এইচইউ চাই। কেন চাই? যাতে করে হলো অনেক এফসিউ জায়গায় জায়গায় যদি ছড়াই ছিটাই দেই, তাহলে বিভিন্ন জায়গায় পানি পড়ার সম্ভাবনা থাকে একটা, আবার মেনটেন্যান্সের ঝামেলাও বাড়ে। ফ্রেশ এয়ার আলাদা করে কন্ট্রোল করতে হচ্ছে, এক্সস্ট আলাদা করে কন্ট্রোল করতে হচ্ছে, কন্ট্রোলটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। সেই জন্য আমরা অডিটোরিয়াম এবং শপিং স্পেসে, যেগুলো বড় স্পেস যেগুলো আছে, আহ, বড় কনফাইন্ড স্পেস, ওপেন স্পেস না, ফর ইনস্ট্যান্স যে বলতেছিলাম সিনেমা থিয়েটার, অডিটোরিয়াম, এই জায়গাগুলোতে এইচইউ ব্যবহার করতে পারেন অল্টারনেটিভলি। আদার দেন দিস, এটা ঠিকই আছে। প্রসেনজিৎ ভাই, okay. খুবই সুন্দর, ভেরি মাচ পারফেক্ট। তবে ফার্মাসিউটিক্যালে রিটার্ন গ্রিলটা লাগবে। রিটার্ন গ্রিল ছাড়া বাতাস রিটার্ন করবেন কোন দিক দিয়ে? তো আই গেস বাই মিস্টেক আপনি এটা দেন নাই, বাট নাইসলি ডান। এটা খুবই সুন্দর হয়েছে, এবং আপনি খুব সুন্দর করে বলে দিয়েছেন, নিড দ্য বেসড অন দ্য রিকোয়ারমেন্ট, অপারেশনের রিকোয়ারমেন্ট, প্রোডাক্ট রিকোয়ারমেন্ট। থ্যাংক ইউ, যিনি এটা করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। রাইট, এখানে এটা খুব সুন্দর হয়েছে। হসপিটালের অপারেশন থিয়েটারে ইন্টারমিডিয়েট ফিল্ডটা দিতে হবে, যেহেতু আপনি টার্মিনাল ফিল্ডটা দিচ্ছেন। আদার দেন দিস, টার্মিনাল ফিল্ডটা তাড়াতাড়ি ব্লক হয়ে যাবে। সো বিগ প্রবলেম হিয়ার। ফুড অ্যান্ড অ্যাসেপ্টিকে ইন্টারমিডিয়েট ফিল্টারটা সাজেস্টেড। ফার্মাসিউটিক্যাল সব ঠিকই আছে, সাপ্লাই ডিফিউজার লাগবে না এখানে স্টাইলে। আর পার্কিং ভাই লট একটু পারফেক্ট, বলবেন কেন অডিটোরিয়াম এটা পারফেক্ট। সাপ্লাই ডিফিউজারটা কেন ফার্মাসিউটিক্যালস লাগবে না এটা? এই যে এইখানে যেটা স্টেরাইল জোন আছে, হ্যাঁ, সেখানে তো আপনি যাচ্ছেন হলো ল্যামিনার ফ্লো স্টাইলে। এখন যেখানে আপনি ল্যামিনার ফ্লো চাচ্ছেন, সেখানে যদি আবার আপনি ডিফিউজার দেন, তখন তো সেটা হলো ডিফিউজ ফ্লো হয়ে যাবে না আপনার ওই যে ফার্মাসি গতদিনে। হ্যাঁ, ফার্মাসিউটিক্যালস এর সব জায়গায় কি মানে লেমিনার ফ্লো ইউজ করে ফিল্টার? সব জায়গায় না, সব জায়গায় না, আমি এখানে সেজন্য বলে দিয়েছি স্টেরাইল। হ্যাঁ, স্টেরাইল। সব আচ্ছা। জায়গায় না। যেমন ফার্মাসিউটিক্যালের যদি আপনার ট্যাবলেট প্রোডাকশন হয়, সেখানে দরকার নাই, ক্লাস ডি এর মধ্যে পড়ে। তো আবার করিডোর, করিডোর অনেক সিনারিতে লাগে না। তো আবার কিছু রুম আছে যেখানে আমরা স্টোর করে রাখি। একটা প্রোডাক্ট বানানো শেষ হইলো, আর একটা, মানে প্রোডাক্ট তো অনেকটা স্টেপে স্টেপে বানায়, 3-4টে স্টেপে একটা প্রোডাক্ট ফাইনালি আউটপুট হয়। এর মাঝে মাঝে হলো আবার আপনার ডাব্লিউআইপি লাগে, রুমটা স্টোর করে, র মেটেরিয়াল, প্রসেস র মেটেরিয়ালটা স্টোর করে রাখার জন্য, সেখানেও লাগে না। তো সেজন্য এখানে আমরা উল্লেখ করে দিয়েছি স্টেরাইল। পার্কিং লটে কোনো সমস্যা নেই, অডিটোরিয়ামে কোনো সমস্যা নেই, নাইসলি ডান। ফিল্টারটা হেপা ফিল্টারটা ওই ইয়াতে ফুড ফ্যাক্টরিজে। হুম, লাগবে না। ফুড ফ্যাক্টরিতে তো এমন প্রোডাক্ট তৈরি করতেছেন না যেটা হলো মানুষের শরীরের মধ্যে দিবেন।
ওখানে ভাইরাস ব্যাকটেরিয়া মারার জন্য প্রোডাক্টটা তৈরি হওয়ার পরে সেপারেট ইউভি বক্সের মধ্যে রেখে বা ইউভি পাথরের মধ্যে রেখে পাস করা হয় যাতে ব্যাকটেরিয়া মারা যায়। আচ্ছা। হুম। তো সেইখানে আর আপনার বাতাসটাকে অত হাই কোয়ালিটি নেওয়া দরকার হয় না, এবং খাচ্ছেন মুখ দিয়ে, মুখ দিয়ে খাইলে তো আমরা আহ, অনেকটা সেফ, তাই না? মুখ দিয়ে তো কত কিছু ঢোকে, রাস্তার ধারে পুড়িও খান মুখ দ্বারা। তো এই যে এইবার খায়রুল ভাই, আপনার প্রতি আমি বেশি স্ট্রিক্ট হব। আপনি মন খারাপ করলে মন খারাপ করেন, কিছু যায় আসে না আবার। এইখানে এগুলা করছেন কেন? পার্কিং লটে এইচইউএফসি দিচ্ছেন কেন? ভাই আমি এটা হয়তো বা মানে অ্যাসাইনমেন্ট আপনি কোন আঙ্গিকে করতে বলেছেন এটা আমি শুনি নাই বুঝছেন। তাই আমি বললেন মনে আমি করছি ফোন যে করতেন শপিং যে মলে বুঝি নাই এটা, এইসব ফোন প্রয়োজন করেন হইতে নাই পারে, কেন? এফসি প্রয়োজন হইতে পারে, আমি যেটা ইচ্ছা সেটা ব্যবহার করতে পারি, এই জন্য আমি পার্কিং লটে, পার্কিং লটে কিভাবে দিলেন আপনি? আমি ঠিক আছে বাকিগুলো বুঝলাম, মেনে নিলাম, পার্কিং লটে কেন দিচ্ছেন? পার্কিং লট আমি যে কোনো একটা ব্যবহার করতে পারি না। কেন সো পার্কিং লটে আপনি এইচইউএফসি ইউজ করবেন? পার্কিং লটে আপনি ভেন্টিলেশন করতেছেন, পার্কিং লট এখানে পার্কিং লটে ঠান্ডা করতেছেন না বাতাস। কোন পার্কিং লটে ঢুকে দেখছেন বাতাস ঠান্ডা হইতেছে বাংলাদেশের পার্সপেক্টিভে? আমি মনে করছি শপিং মল, ওইখানে বাতাসের প্রয়োজন অডিটোরিয়াম, আছে। এই দুইটা অল্টারনেটিভলি আপনি ইউজ করতে পারেন। পার্কিং লটে বাতাস ঠান্ডা করা লাগবে না, ঠিক আছে জি। ফাইল ভাই? জি ভাই। পার্কিং লটে ঠান্ডা করা বাদ দেন। অডিটোরিয়াম আর শপিং মল, এইখানে আপনি অল্টারনেটিভলি ইউজ করতে পারেন ক্ষেত্র বিশেষে দরকার হলে। আদার দেন দিস দেখেন, মোস্ট অফ দ্য শপিং মলে আপনি কি এসিতে যান? দেখেন এসিও বসানোর স্পেস আছে? বসুন্ধরা সিটিতে যান বা যমুনায় যান, বড় যেগুলো, এফসিও তো বসা, এসিও বসানোর স্পেসই নাই। আছে হলো এফসিও বসানোর স্পেস, ফল সিলিং উপর জায়গা দেয় এত? অডিটোরিয়াম এইচইউএফসি অল্টারনেটিভলি ইউজ করা যায়। আমরা প্রচুর অডিটোরিয়ামে আছে এইচইউ ইউজ করছি, আবার প্রচুর অডিটোরিয়াম আছে এফসি ইউজ করছি, ডিপেন্ড অন দ্য বাজেট আর ডিজাইন ফ্লেক্সিবিলিটি, এগুলোর উপর ডিপেন্ড করে। ফার্মাসিউটিক্যালে আপনি এফসিউ কেন দেন স্টাইলের মধ্যে? এতগুলো ফিল্টার আপনি কোথায় বসাইবেন? বিগ মিস্টেক। এটা কিন্তু আপনার কাছ থেকে আমি মানবো না। সামনের গুলোতে আপনাকে আমি বেশি ফোকাস করে দেখবো, যাতে অ্যাসাইনমেন্ট সাবমিট করবেনই, আরো ভুল হলে আপনাকে আরো বেশি করে ধরবো আমি। জি ভাই। ফুড স্টেরাইল, এটাও সেম। হাসপাতালের ওটি, এফসিউ কেমনে ওটি তে ইউজ হয়? এইটা কি আপনার যে সরকারি হাসপাতালের এফসিউ পাইছেন, এসি ছেড়ে দিয়ে আপনি কাজ করবেন? স্পিড এসি ছেড়ে দিলেন, দিয়ে কাজ করতেছেন, আবার এখানে লাগাইছেন আপনি ফিল্টার, কেমনে? যদি ফিল্টারের জন্য আলাদা বক্স করে নেন, এটা আবার আলাদা করেন, এটা ইজ গোইং টু বি বিগ অ্যারেঞ্জমেন্ট। এরকম তো কোথাও করি না আমরা। ফুড অ্যাসেপ্টিক, ফুড অ্যাসেপ্টিকে সব ঠিক আছে, হ্যাপা ফিল্টার লাগতেছে না। হ্যাঁ, ওই একই আলোচনা যে এত হাই কোয়ালিটির দরকার হয় না যেটাতে কিনা হ্যাপা ফিল্টার লাগে। কারণ ওইখানে মোটামুটি ধুলাবালি একটু না থাকে, যাতে বাতাসের চুল টুল যাতে না যায়, এই জিনিসগুলা মেকশিওর করা হয়। ধরেন রুটি বানাচ্ছে, আপনার বাসায় রুটি বানায়, ফ্যাক্টরিতে রুটি বানায়, ফ্যাক্টরিতে রুটি বানায়, আপনার বাসার মধ্যে পার্থক্য কি? ফ্যাক্টরি রুটির শেলফ লাইফ আছে, আপনার বা রুটির শেলফ লাইফ নাই। আপনি বানায় হয়তো ফ্রিজে রাখেন, তারপরে গরম করে সেকা খান বা ডাইরেক্ট করে খান। তো বাসায় তো আর কোনো ফিল্টার লাগতেছে না। আর ওইখানে ফিল্টার লাগতেছে কারণ হলো ইন্ডাস্ট্রিয়াল প্র্যাকটিস। যদি আপনার বড় রকম কিছু চলে যায় তাহলে তো বিজনেস নষ্ট হয়ে যাবে। ধরেন আপনি কোনো রুটির মধ্যে পাইছেন হলো চুল, ছবি তুলে দিলেন আপনি ফেসবুকে, ওই বিজনেস শেষ একেবারে। সেজন্য তাদের হলো এই প্রিকশন গুলো নেওয়া লাগতেছে। আদার দেন দিস, এই প্রিকশন ছাড়াও তারা করতে পারে। সাপ্লাই ডিফিউজার, হসপিটালে ল্যামিনার এয়ার ফ্লো না, সাপ্লাই ডিফিউজার কেন দিবেন অপারেশন থিয়েটারে? যদি করিডোর হয় দেন, কোনো সমস্যা নাই। তারপরে এই পেশেন্ট ওয়েটিং এ দেন, কোনো সমস্যা নেই। ফার্মাসিউটিক্যাল স্টেরাইল প্রোডাকশন জোন, এখানে আপনার তো সাপ্লাই ডিফিউজার কেন দিবেন? হ্যাপা, আপনার তো এখানে ইয়ে আসতেছে, ল্যামিনার এয়ার ফ্লো আসতেছে। আর যদি ল্যামিনার এয়ার ফ্লোর ব্যাকগ্রাউন্ডে দরকার হয়, তখন হয়তো আপনি দিতে পারেন, তাও আমরা এটা করি না প্র্যাকটিস। কারণ আপনি সবসময় টার্মিনাল হ্যাপা ইউজ করতেছেন, টার্মিনাল হ্যাপা ইউজ করলে সেখানে তো আর সাপ্লাই ডিফিউজার ইউজ করার অপশনই নেই।
খাইরুল ভাই ক্লিয়ার সবগুলা? জি ভাই। ভাইয়া হসপিটালের ওটিতে কি এক্সস্ট ফ্যান লাগবে? এক্সস্ট ফ্যান সবখানে লাগবে, এক্সস্ট করতে হবে বাতাস। ওটিতেও? হ্যাঁ, ওটিতে ওই যে এইচইউ থেকে এক্সস্ট লাইন বের করে নিয়ে যাবেন, রিটার্ন ডাক্ট থেকে বের করে নিয়ে যেয়ে ওদিক থেকে আপনার একটা ফ্যান দিবেন। ওকে। খাইরুল ভাই ক্লিয়ার? জি ভাই। কোনো ডাউট নাই এখানে তো? না, এখানে ঠিক আছে। এখানে আমার ক্ষেত্রে যে সমস্যাটা হয়েছে, হ্যাঁ, কারণ শুনুন আমি ভাই। হচ্ছে এটা হচ্ছে কলাম ওয়াইজ চিন্তা করি না, আমি হচ্ছে রো ওয়াইজ চিন্তা করছি। মানে আমি আমি হচ্ছে ধরেন মানে চিন্তা করছি এরকম যে এএসইউ আমি শপিং মল ইউজ করতে পারবো কিনা, ইয়েস অর নট, এরকম করে আমি চিন্তা করছি। ওই কারণে আচ্ছা, হচ্ছে আমি আমাদের আমি আমাদের কিন্তু সেম চিন্তা করছি। ওই কারণে আমাদের হচ্ছে ইউজ ওয়ান, এই জিনিসটা কিন্তু কারণ হয়েছে। আমরা যদি ধরেন একটা ইউজ করলে আরেকটা অবশ্য না দিতাম, কিন্তু আমরা তো চিন্তা করছি যে এএসইউ ওকে, তাহলে আমি নেক্সট টাইম এখানে লিখে দিব থিঙ্ক কলাম ওয়াইজ। না, ওটার জন্য না আসলে, মানে না, আপনার এটা আমার লেকচারে তো মিস্টেক, অবভিয়াসলি আমার মিস্টেক, আমি আপনাকে এখানে ঠিক মতো কিন্তু বুঝাইতে পারিনি। আপনার লেকচারে কিন্তু বলছিলেন বা তখন শুনছিলাম আর কি যে এএসইউ কোথায় কোথায় ইউজ করা যাবে, যেমন হুম। এরকম আর কি, বা এফসিইউ কোথায় কোথায় ইউজ করা যাবে, আমরা ওখানে দিই মানে ভেবে চিন্তা করছিলাম আর কি। এটা আমার মিস্টেক, ওই কারণে হ্যাঁ, তার নো নো বেশি ভুলে ইস্যুস, গেছে। নো ইস্যুস। তো তাহলে আমরা বুঝতে পেরেছি কোথায় কি হবে না হবে। কারো কোনো প্রশ্ন আছে কিনা ওভারঅল? এটা হচ্ছে সলিউশনটা একটু দিয়ে দিলে ভালো হবে আর কি, মানে আপনার হ্যান্ড থেকে। সলিউশন? মানে এটার মানে সব ওকে। ইয়ে করে এটা আমরা একটু রাখলাম আর কি। আরেকজনের আছে, শেষ মুহূর্তে দিচ্ছেন কিন্তু আসলে দেখতে পাই নাই, এটা একটা বড় সমস্যা। আম, আমি দেখে দেবো, দেখি এক সময়। শপিং মল, লেটস থিঙ্ক অফ এ টিপিক্যাল ডিজাইন। আমি টিপিক্যাল ডিজাইনের কথাই বলবো। ডিজাইন অনেকভাবে করা যায়, বাট লেটস ইউজ দ্য মোস্ট টিপিক্যাল ওয়ান। সো শপিং মল যখন ডিজাইন করছি, আই এম গোয়িং টু নিড ফ্যান কয়েল ইউনিট অ্যান্ড ফ্রেশ এয়ার ইউনিট। এক্সস্ট ফ্যান লাগছে, সাপ্লাই ডিফিউজার লাগছে, রিটার্ন গ্রিল লাগছে কিনা ডিপেন্ড অন দ্য ফলস সিলিং। যদি ফলস সিলিং হয় ব্রিদেবল, অর্থাৎ বাতাস নিচ থেকে উপরে এমনি উঠে যাচ্ছে, দেখেন অনেক সময় ফলস সিলিং হয় ফোক ফোক করা, একবার নিচ থেকে উপরে দেখা যায় উপরে সিলিং কালো রং করে রাখছে, সেখানে দরকার নাই। আবার যদি সলিড সিলিং হয় তখন আপনার লাগতেছে। সো ডিপেন্ড অন দ্যাট সিনারিও। ইউভি ফিল্টার লাগছে না, প্রাইমারি ফিল্টার পর্যন্ত দিব, আর কোনো ফিল্টার আমি দিব না। সো দ্যাটস গোয়িং টু বি ফর শপিং মল। হাসপাতালে যখন ডিজাইন করব, অপারেশন থিয়েটারে এইচইউ ফ্রেশ এয়ার ইউনিট আমি দিব, ফ্রেশ এয়ার ইউনিট ছাড়াও হতে পারে। ফ্রেশ এয়ার ইউনিট যদি দেই তাহলে এইচইউ সাইজ ছোট হয়ে আসবে। তারপরে হলো সাপ্লাই ডিফিউজার লাগছে না, রিটার্ন গ্রিন লাগছে, ইউভি ফিল্টার লাগছে। ফিল্টারেশনের ক্ষেত্রে আমি প্রাইমারি ফিল্টার দুটো ইউজ করতে চাই, সব রকম ফিল্টারই আমি ইউজ করব। চাইলে আপনি প্রাইমারি ফিল্টার একটা ইউজ করতে পারেন, দুইটা ইউজ করা অলওয়েজ সেফ। ফুড ফ্যাক্টরিজ চেয়ে আমি এইচইউ চাইবো, ফ্রেশ এয়ার ইউনিট চাইবো। অ্যাগেইন ফ্রেশ এয়ার ইউনিট নাও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে এইচইউ সাইজ বড় হয়ে যাবে। ফর ইনস্ট্যান্স আমরা যখন বলি একটা ফ্যাসিলিটির সাইজ 10 টন, তার মধ্যে দেখা যায় যে 2 টন হইলো ফ্রেশ এয়ার বাইরে থেকে নিয়ে আসতেছেন, এই জন্য অ্যাড হচ্ছে। যখন আপনি ফ্রেশ এয়ার ইউনিটটা আলাদা করে ফেলতেছেন, তখন হলো ওই এইচইউ ইউনিট 10 টন লাগতেছে না, 8 টন লাগতেছে, কারণ ওই 2 টন চলে গেছে ফ্রেশ এয়ার ইউনিটের মধ্যে। হুম। সাপ্লাই ডিফিউজার লাগতেছে, রিটার্ন গ্রিল লাগতেছে, ইউভি ফিল্টার লাগতেছে না, প্রি ফিল্টার লাগতেছে, ইন্টারমিডিয়েট। যদি কেউ চায় মাল্টিপল প্রি ফিল্টার ইউজ করতে পারে, অপশনাল। ফার্মাসিউটিক্যাল স্টেরাইল, এইচইউ, ফ্রেশ এয়ার ইউনিট, এক্সস্ট, এগুলো কিন্তু এক্সস্টও লাগবে, মিস করে গেছি আমি। সাপ্লাই ডিফিউজার লাগতেছে না, রিটার্ন গ্রিল লাগতেছে, ইউভি ফিল্টার লাগতেছে না, প্রাইমারি ফিল্টার লাগতেছে, মাল্টিপল ইজ বেটার অপশন। পার্কিং লট ডিপেন্ড অন দ্য সিনারিও। সো আমি ইউজুয়াল কমন সিনারিওতে যদি আসি, আই এম গোইং টু নিড এক্সস্ট ফ্যান, রিটার্ন গ্রিল কমনলি,
আদার দেন দিস আপনি যদি ফ্রেশ এয়ার ভিতরে ডেলিভারি দেন, ইন দ্যাট কেস আপনি চাইলে ফ্রেশ এয়ার ইউনিট উইদাউট কুলিং ইউনিট এটা আপনার ইউজ করতে পারেন, ইট ইজ কন্ডিশনাল। ভাইয়া জি। বলতেছি, আমি তো অসুস্থ ছিলাম লাস্টে 2-3 দিন, আমি এই অফিসেও ছুটি নিয়েছিলাম। তো আজকে ডাক্তারের কাছে গেছিলাম, টেস্ট করে আসলাম একটু আগে, জয়েন করতে লেট হয়ে গেছে। আর আপনার নাম্বারটা আসলে হারাই ফেলছিলাম, আমি নাম্বার অ্যাসাইনমেন্টটা হারাই সেট করতে ফেলছেন? পারিনি। আমার মোবাইল চেঞ্জ করছি তো ওইটার থেকে নাম্বার ও, সবগুলো এখানে আসে নাই। আপনার তো এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন তো নাকি, নাকি হ্যাঁ তাও হ্যাঁ, না? গ্রুপে তো ব্রিজ একাডেমি নামে যেটা আছে ওই নাম, ওইটা তো না, আরেকটা নাম্বার বলছিলেন না? হুম। একটু কাইন্ডলি আমি দিয়ে। একটু শেষ করে নেই এটা, যদি কিছু মনে না করেন। হ্যাঁ এই ঠিক আছে, না কলামটা আমি শেষ অ্যাসাইনমেন্ট করি। করছি আর কি, জানাই রাখলাম, নাহলে পরে আবার আচ্ছা আচ্ছা, অ্যান্সার ঠিক দিয়ে আছে। দিচ্ছেন তো জন্য। তো এই যে এইখানে ফ্রেশ এয়ার ইউনিট, এই দুটো কন্ডিশনাল, সাপ্লাই ডিফিউজার এবং ফ্রেশ এয়ার ইউনিট কন্ডিশনাল। ফ্রেশ এয়ার ইউনিট যদি ইউজ করেন তাহলে কুলিং সিস্টেম ছাড়া ইউজ করতে হবে, হ্যাঁ, কারণ সেখানে ঠান্ডা করার দরকার হয় না, জাস্ট ফ্রেশ এয়ার দিলেই গুড এনাফ। অডিটোরিয়াম, এইচইউ ইজ অলওয়েজ বেটার ইন অডিটোরিয়াম। কারণ হলো এফসিইউ যদি ইউজ করেন অনেকগুলো ইউজ করতে হয়, তখন বিভিন্ন জায়গায় পানি পড়ার সমস্যাটা বাড়ে। তো মিটিং হচ্ছে, উপর থেকে পানি পড়তেছে টপ টপ করে, তো ঝামেলা। ফ্রেশ এয়ার ইউনিট এইচইউ সাথে থাকলে প্রি কুলিং করে দিলে বেটার অপশন। এক্সস্ট ফ্যান, সাপ্লাই ডিফিউজার, ইয়া, রিটার্ন গ্রিল লাগতেছে। রিটার্ন গ্রিল অলসো ডিপেন্ডস অন দা ফলস সিলিং। ফলস সিলিং এর কি রকম বিন্যাস তার উপর ডিপেন্ড করতেছে। ইউভি ফিল্টার লাগছে না, প্রি ফিল্টার লাগতেছে, বাকি আমি ইউজ করতে চাই না। ডিউমিডিফায়ার ডিপেন্ড অন দ্য সিনারিও, প্রোডাক্ট কি চায় তার উপরে। তো দিস ইজ মোর লুকস লাইক দিস। ভাই ওই এফসিইউ তে যেহেতু পানি পড়ার সম্ভাবনা আছে, তাহলে তো এটা আসলে সব জায়গায় ব্যবহার করা অসুবিধাজনক। না, মানে থাকে না কিছু পশ সমস্যা, যেমন হলো এই ইয়াতে আর্মিদের অডিটোরিয়াম, ওখানে আমরা ইনিশিয়ালি দিলাম এফসিইউ, পরে আমরা চিন্তা করলাম যে এফসিইউ দিলাম, এখন এক ঠিক মতো এটা মেনটেনেন্স করবে না, 1 বছর 2 বছর পর যা দেখা গেল যে ট্রে ক্লিন করা না থাকার কারণে পানি পড়ছে। তখন তো কবে হলো ডিজাইনারের সমস্যা, ডাকো এক্সপার্ট রে। তো সেই জায়গাগুলোতে অ্যাভয়েড করতে চাই। পানি পাওয়ার সম্ভাবনা থাকে, বাট রেগুলার ক্লিন করলে তো থাকে না। আমরা এইচ ইউজ করলে তো বাজেট বেড়ে যাবে না, সেজন্য এফসি ইউজ করা বেটার। সরকারি প্রজেক্টে সমানে এইচইউ দেই। সরকারি প্রজেক্ট হলে এইচইউ কোনো কথা নাই, ওদের বাজেট বেশি। হ্যাঁ, আপনি কি ডিজাইন করলেন এত কম বাজেট? ওকে, ঠিক আছে। কোনো প্রশ্ন আছে কিনা এখান থেকে কারো? খায়রুল ভাই একদম ক্লিয়ার? জি ভাই। ওকে, না ক্লিয়ার হলে সাথে সাথে জানাবেন, ওয়েট হ্যাঁ, করবেন না। ফাইলটা একটু আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিন। ফাইল সবাই দেখ, সাবমিট তো করে নাই সবাই। নূর ভাই হ্যান্ড রেজ করেছেন। ওইটা আগে করছিলাম ভাই, ওই কথা বলার জন্য তুমি মনে হয় ও, খেয়াল করেন না, এই জন্য আপনার আবার আমি কি ব্যবহার করেন। সুস্থ, কি হয়েছে আমার অসুস্থতা? ভাইরাল ফিভার লাস্ট 3 দিন ধরে, আমি আর আমার ওয়াইফ দুজনেই পুরো বেড রিডেন। তারপরে কোন রকমই প্যারাসিটামল খেয়ে আছি, আজকে একটু কম। তারপর ডাক্তার দেখায়, আমি তো রামপাল থাকি, আবার যাওয়া লাগে অনেক দূর, 15-16 কিলোমিটার দূরে ডাক্তার টেস্ট করাইতে। আচ্ছা তা আচ্ছা। ডেঙ্গুর টেস্ট করানো হলো, আরো ব্লাড ইউরিন দুনিয়ার টেস্ট করে টরে আসলাম একটু আগে বাসায়। আপনার বাড়ি কই, এমনি গ্রামের বাড়ি কই? গ্রামের বাড়ি বাগেরহাট, বাসা বাগেরহাট, খুলনা, আর এখন আছি পাওয়ার প্ল্যান্টে রামপালে। আমারও শরীরটা খারাপ, 3-4 দিন ধরেই খারাপ। এখন চাকরি করলে একটা সুবিধা হইলো ছুটি নেওয়া যায়। আজকে আমি হলো বিকেলে বাসায় যে খাওয়া দাওয়া করে আরাম করে ঘুম দিছি, ঘুম দিয়ে তারপরে আসছি ক্লাসে। আমার বস ইন্ডিয়া থেকে আসছে 1 সপ্তাহ পরে, জন্য আজকে ছুটি নেওয়ার ইচ্ছা থাকলেও নিতে পারি নাই, তার পারেন কাছে নাই সব না, রিপোর্ট করা লাগে। বস্তা আবার ইন্ডিয়ান। হ্যাঁ। আসেন আমরা শুরু করি আস্তে আস্তে। আই এম পার্টিকুলারলি সিক আজকে, আমি চেষ্টা করব একটু স্লো হবে আজকে ক্লাসটা।
তো ক্ষমাসুলভ দৃষ্টি দেখবেন, ক্লাসের মধ্যে মাঝে মাঝে কাশি দিতে পারি। আমি চেষ্টা করব যতটা সুত্রিকত না হয় সেটা মেনটেন করার জন্য। তো আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি, আজকে খুবই ইম্পর্টেন্ট ক্লাস। আজকে যে সেগমেন্টটা, ইট ইজ অল অ্যাবাউট ডাক্টের ডিজাইন। ডাক্টের ডিজাইন আমরা বিভিন্ন প্রজেক্টে করি, সব প্রজেক্টে ডাক্টের ডিজাইন একরকম না, আবার সব প্রজেক্টে ডাক্টের ডিজাইনের অ্যাপ্রোচও একরকম না। তো এই সবগুলো ডিফারেন্ট টাইপের প্রজেক্টে ডাক্টের ডিজাইন আমাদেরকে ডিফারেন্টলি শিখতে হবে। বেসিকটা সেম, কিন্তু কনসিডারেশন গুলো একটু ডিফারেন্ট হয় একটা প্রজেক্ট থেকে আরেকটা প্রজেক্টের। তো প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো এয়ার প্রেসার। এয়ার প্রেসারটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যে নোটটা আজকে ক্লাস থেকে ফলো করছি আর নেক্সট দুইটা ক্লাস পর্যন্ত, সেটা হলো নোট 3, টপিক এইচভ্যাক ডাক্টিং। সো মেক শিওর যেটা আপনি আপনাদের ড্রাইভের মধ্যে থেকে একটু খুঁজে নেন, টপিক 3 ডাক্টিং। তো লেটস টক অ্যাবাউট এয়ার লক এবং এয়ার প্রেসার। সো এয়ার প্রেসারের ধারণাটা হলো এরকম, আমরা অ্যাজ এ এইচভ্যাক ইঞ্জিনিয়ার বিভিন্ন ফ্যাসিলিটিতে আমরা মেনটেন করতে চাই যে রুম থেকে বাতাসটা কি বাইরে যাবে নাকি বাহির থেকে রুমের মধ্যে বাতাসটা আসবে। এই ধরনের সিনারিও গুলো নোটেবলি ইম্পর্টেন্ট হলো হসপিটাল, ফার্মাসিউটিক্যালস, ফুড ফ্যাক্টরিজ এর জন্য। আদার দেন দিস, বাকি যত রকম ফ্যাসিলিটি আছে, মনে করেন একটা বিশাল বড় শপিং মল, আপনি কোনো শপিং মলে পাইছেন যে শপিং মলের ভিতরে যখন ঢুকতেছেন তখন গরম লাগতেছে? সেটা পান না। আপনি কি পান? শপিং মলে যখন ঢুকতে যাচ্ছেন তখন ঠান্ডা লাগতেছে ঢোকার রাস্তায়, তাই না? সো ইট ইজ নট লাইক তারা আসলে লস করতেছে। হ্যাঁ, অবভিয়াসলি লস হচ্ছে। মেনলি যেটা হলো যে আপনি যে কোনো ফ্যাসিলিটিতে পজিটিভ প্রেসার রাখেন যাতে করে বাহির থেকে বাতাস ভিতরে না আসে। তো এই যে পজিটিভ প্রেসার রাখা বা বাতাস কোন দিকে যাবে এটা নিয়ন্ত্রণ করার যে সিস্টেমটা রয়েছে সেটাকে আমরা বলি হলো এয়ার লক। এয়ার লক 3 রকম হতে পারে, ক্যাসকেড, সিঙ্ক এবং বাবল। এই 3টা ডিফারেন্ট টাইপের এয়ার লক। এয়ার লকটা হলো এইচভ্যাক এর পার্সপেক্টিভে একটা রুম, কিন্তু এটার বিভিন্ন ইউজ থাকতে পারে। হয়তো দেখা গেল এই রুমটা, যেটাকে আমরা বলতেছি এয়ারলক হিসাবে ইউজ করতেছি এইচভ্যাক ইঞ্জিনিয়াররা, প্র্যাকটিক্যালি দেখা যাচ্ছে এটা একটা করিডোর অথবা একটা চেঞ্জ রুম, হতেই পারে, তাতে কিছু যায় আসে না, কিন্তু আমাদের পার্সপেক্টিভে এটা থাকবে হলো একটা এয়ারলক। আচ্ছা, আমরা এয়ারলক 3টার সাথে একটু পরিচিত হই। প্রথম যে এয়ারলকটা সেটা হলো ক্যাসকেড। এবং আমি আমার আলোচনায় হাসপাতালের উদাহরণটা বেশি ইউজ করব, কারণ হাসপাতাল সহজে বোঝে না আপনারা। হ্যাঁ, অনেকে হয়তো ফুড ফ্যাক্টরিজ এর সাথে ইন্ট্রোডিউস না বা ফার্মাসিউটিক্যালস এর সাথে ইন্ট্রোডিউস না। The first one is casket. ক্যাসকেড, এয়ারলক লিখলাম না। তো এখানে কি হচ্ছে চিন্তা করেন এভাবে, লেটস থিঙ্ক অপারেশন থিয়েটার। এটা হলো একটা অপারেশন থিয়েটার। এই অপারেশন থিয়েটারের সামনে আপনার একটা রুম আছে। ধরা যাক এটা হলো করিডোর, ঠিক আছে। আর ফাইনালি দেখা যাচ্ছে যে এখানে আরেকটা রুম আছে, ধরা যাক এটা একটা চেঞ্জ রুম, অর্থাৎ ডাক্তাররা চেঞ্জ টেঞ্জ হয়ে ঢুকবে ভিতরে। তো এর নাম লিখে দেই বোঝার সুবিধাতে, ওটি, করিডোর, চেঞ্জ রুম। বানান ভুল হয়েছে, হাই। আচ্ছা, এবার আসলে আমরা কিছু সিদ্ধান্ত নেই। এই 3টা রুমের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে রুম হলো অবভিয়াসলি অপারেশন থিয়েটার। এখন অপারেশন থিয়েটার থেকে কি বাতাস করিডোরে যাবে
নাকি করিডোর থেকে বাতাস অপারেশন থিয়েটারে যাবে? ওটি থেকে করিডোরে যাবে। করিডোরে যাবে। ওটি থেকে করিডোরে যাবে। ভেরি নাইস অ্যান্সার। ফর ইনস্ট্যান্ট আপনি ওপেন হার্ট সার্জারি হচ্ছে, অথবা কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে, অথবা নর্মাল ডেলিভারি হচ্ছে, অপারেশন থিয়েটারে যিনি আছেন উনি ভাইরাস ব্যাকটেরিয়া দিয়ে আক্রান্ত না, উনি অন্য ফিজিক্যাল সমস্যায় আছেন। তো সেইখানে যদি আপনার করিডোরের বাতাস ওটিতে যায়, তাহলে উনি ইনফেক্টেড হতে পারে, যদিও তিনি ল্যামিনার নিচে থাকবেন। কিন্তু যদি এমনটা হয় যে এমন অপারেশন করতেছেন যেখানে হলো যে ব্যক্তি উনি হলো ইনফেক্টেড, ধরা যাক আপনার চোখের ফোড়া কাটতেছে, তাহলে কিন্তু সিনারিওটা উল্টা। তখন এই রুমের বাতাস বাইরে চলে গেলে ভাইরাস ব্যাকটেরিয়া বাইরে ছড়ায় পড়তে পারে। ইট ক্যান বি বোথ ওয়ে। তো প্রথমে মেকশিওর করতে হবে যে কি চাই। ইউজুয়ালি ইউজুয়ালি আমরা চাই অপারেশন থিয়েটার থেকে বাতাস চেঞ্জ রুমের দিকে বা করিডোর দিকে যাক। তাহলে দরজা খোলা থাকা অবস্থায় বাতাসটা এখান থেকে যাচ্ছে হলো এইদিকে করিডোরে। এবার বলেন দেখি, করিডোর থেকে চেঞ্জ রুমে বাতাস যাবে নাকি চেঞ্জ রুম থেকে করিডোর, কোনটা আপনি চাচ্ছেন? যদি আপনি চান যে হ্যাঁ চেঞ্জ রুম, ইটস ক্লিন চেঞ্জ রুম, এখানে কোনো টয়লেট নাই অ্যাডজাস্টেড, আমি এখান থেকে ফ্যাসিলিটি থেকে বাতাসটা বের করে দিব, সেই ক্ষেত্রে আপনি এদিকে রাখতে পারেন বাতাসের প্রবাহ। তো এই রকম সিস্টেমে যেটা হয়, চেঞ্জ রুম থেকে বাতাস কোনোদিনও করিডোরে আসতে পারবে না, করিডোর থেকে ওটিতে আসতে পারবে না। ওয়ান ওয়ে, ওটি থেকে করিডোর, করিডোর থেকে চেঞ্জ রুম, এটাকে আমরা বলি ক্যাসকেড। এখন এই ক্যাসকেড টাইপ, এখানে যে দরজা লাগাবেন, দরজাটা কোন দিকে খুলবে? একটা হতে পারে যে দরজা আপনার খুলতেছে এই দিকে, হাই প্রেশার সাইডে, আর একটা হতে পারে দরজা খুলতেছে লো প্রেশার সাইডে। কোন সাইডে খুলবেন? কেন খুলবেন? এনি আইডিয়া? ভিতরের দিকে খুলতে হবে। কেন? কারণ ভিতরের দিকে যদি বাহিরের দিকে খোলা হয় তাহলে দেখা যাচ্ছে বাইরের কিছু বাতাস ভিতর দিকে চলে আসতে পারে। কারণ আমরা যখন বাইরে থেকে করছি তখন দরজার টানায় কিছু বাতাস। নট এলেভেন উইথ দ্যাট। বেসিক্যালি আমরা হাই প্রেশার সাইডে সবসময় ওপেনটা রাখবো। কেন? মেইন রিজন হইলো যে দেখেন, ভিতরে তো আপনার প্রেশার হাই থাকবে। এখন ভিতরে বাতাসটা যদি দরজা বাইরের দিকে সুইং থাকতো, তো ওই প্রেশারে দরজা লাগানোটা ডিফিকাল্ট হয়ে যাবে। আর ভিতরের দিকে যদি সুইং থাকে, ভিতরের প্রেশারটা যেহেতু হাই, সেহেতু এটা লাগাইলে এমনি হলো নিজে থেকেই ভিতরের প্রেশারে এই দরজাটা লেগে থাকবে। বাইরের দিকে ওপেনিং হলো সবসময় একটা প্রেশারে থাকতো, দরজাটা বারবার খুলে যেতে চেষ্টা করতো। এই দরজাগুলো অবশ্যই হারমেটিক্যালি সিলড হতে হবে, নর্মাল দরজা না কিন্তু, আবার সিলড ডোর। তাহলে এটা হলো হাই প্রেশার। এখন হাই প্রেশার মানেটা কি? কত হাই? অ্যাজ পার আইএসও গাইডলাইন